ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখবো সেটি হলো স্নিজিং, যার অর্থ হাঁচি দেওয়া। হাঁচি হচ্ছে নাক ঝরছে। ফার্স্ট এক্সাম্পল, কন্টিনিউয়াস স্নিজিং ক্যান বি এ সাইন অফ অ্যালার্জি। আবার বলছি, কন্টিনিউয়াস স্নিজিং ক্যান বি এ সাইন অফ অ্যালার্জি, যার অর্থ ক্রমাগত হাঁচি অ্যালার্জির লক্ষণ হতে পারে। সেকেন্ড এক্সাম্পল, হি কুড নট স্টপ স্নিজিং ডিউরিং দ্য ক্লাস। আবার বলছি, হি কুড নট স্টপ স্নিজিং ডিউরিং দ্য ক্লাস, যার অর্থ সে ক্লাসে হাঁচি থামাতে পারছিল না। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ।